হাই গাইস, ওয়েলকাম টু নাজির রিপেয়ারিং চ্যানেল। আপনারা স্বাগতম জানাই। আজকে যে ভিডিও আপনারা দেখেন বহুত মজার ভিডিও বুঝছেন। আপনারা শুরুর তো লাস্ট পর্যন্ত একবারে দেখতে পাবো বুঝছেন। স্কুল যে ভিডিও বহুত মজা লাগবো। যারা বাইনতে মোটরের কাম করেন না সন্তানের লাগে বহুত ফায়দামান। মোটর মানে জ্বলার বাদ দিয়ে মোটরটার তো তার খুলিয়ায় নয়াভাবে ফিরিয়ে তার হারাইটা তার এগুন বাকরতে মানে প্লাস্টিক যদি টানিয়া বাকরেন না বহুত কষ্ট লাগে। তখন সোজা হিসাবে দেখবা আমি যে টপিক আপনারা দেখাইমু যে ভিডিওর মাঝে ভিডিওগুলো আস্তে আস্তে দেখবা আর খুব ভাল লাগবো আপনারা পিছনে। আর যারা মানুষের খাপ করেন না তাদেরও আল্লাহ এরকম ভাল লাগবো। আপনারা সারা দেখবা আর বেশি বেশি করে শেয়ার করবা। আমার ফেসবুকও পাইবা, ইউটিউবও পাইবা। আপনার বহুত ভালো ভালো ভিডিও আছে বুঝছেন। নয়া নয়া জিনিস বানাই বানাই মানে ভিডিও আছে সারা বুঝছেন। সারা দেখবা খুব মজা লাগবো, খুব মজা লাগবো। আর নাজির রিপেয়ারিং চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবা আর ঘন্টি দিবা আছে না খুব বাড়ি দিবা বুঝছেন। বাড়ি দিলে তিল ডাকিছে না তিল পর্যন্ত বাড়ি দিবা বুঝছেন। এখন শুরুতে আপনারা ভিডিওটা সুন্দর